হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে যে বিষয়টি আলোচনা করব অলরেডি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন। তার পাশাপাশি এমন কারো পাখি নাই যাদের পাখি কলমি শাক খেতে ভালোবাসে না। আর কলমি শাক আমার কাছে মনে হয় বেস্ট অফ বেস্ট খাবার ভেজিটেবলের মধ্যে পাখির জন্য, যেটার মধ্যে আপনি অল সব কিছু পাবেন, আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম। মানে এক কথা যদি উপকৃত যদি কোনো শাক হয়ে থাকে পাখির জন্য, সেক্ষেত্রে আমি মনে করি কলমি শাক। তো এই কলমি শাক আমরা সাধারণত অনেকেই আমরা বলি যে ভাই আমার এখানে কলমি শাক কিনতে পাওয়া যায় না, মানে সিজনে ছেড়ে অফ সিজন যখন হয়ে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি সারা বছর আমার পাখিগুলোকে কলমি শাক দিয়ে থাকি, এবং সপ্তাহে 2 দিন যখন শীতের কালে, এবং গরমকালে হচ্ছে আমি সপ্তাহে 3 দিন দিয়ে থাকি শাকগুলো। কোনো কিছুই ভালো না। অনেকে আবার বলে যে ভাইয়া আমি কলমি শাক প্রতিদিন দিই না। ভাই, প্রতিদিন দেওয়া যাবে না, সপ্তাহে আপনারা 3 দিন কলমি শাক দিবেন। তো আজকে আপনাদেরকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করতে আসিনি কিভাবে শাক দিবেন, কি করবেন সেটা না। আজকে আপনাদেরকে যে জিনিসটা বলার জন্য আসছে, অলরেডি আপনারা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন, কিভাবে খুব সহজে আপনার ভালোবাসার এবং পছন্দের পাখির জন্য আপনারা বাসায় পড়ে থাকা ফাঁকা জায়গায় আপনারা সুন্দর করে এই কলমি শাকের চাষ করতে পারবেন। আমি আমার ভালোবাসার পাখিগুলোর জন্য অবশেষে আমি কৃষক হয়ে গেছি। কৃষক হয়ে গেছি বলতে এটা ছোট হওয়ার কিছু নয়। কৃষককে আমি অনেক রেসপেক্ট করি, আর তাদের জন্য আমাদের বেঁচে থাকা। আমাদের যে যত পণ্যদ্রব্যর যে সৈনিক, তারাই হচ্ছে কৃষক। তো সেই ক্ষেত্রে একটা দিনের জন্য আমি আমার ভালোবাসার পাখিগুলোর জন্য কৃষক হয়ে গেলাম। এবং কৃষক হয়ে গেলাম কিভাবে, এটা আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। তার আগে বলতে চাই যে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে অবশ্যই ফলো বাটনটা অন করে রাখবেন, এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন। তো আমি দেখছেন আপনারা আমার যে সমস্ত পাখি যে আলহামদুলিল্লাহ এত ভালো রেজাল্ট করে বা একটা ভালো সুস্থতা কামনার মধ্যে থাকে, বা সুস্থতা থাকার কারণ হচ্ছে আমি মনে করি আমার পাখি সপ্তাহে 3 দিন করে আমি তাদেরকে ভেজিটেবল প্রোভাইড করি। তার মধ্যে সর্বোচ্চ হচ্ছে কলমি শাক। কলমি শাক ছাড়া আমি অন্য কোনো শাকের মধ্যে আস্থা পাই না, এবং আমার মনে হয় অন্য কোনো শাক খাইলে আমার পাখিগুলো অসুস্থ হয়ে যেতে পারে বা পেটের সমস্যা হয়ে যেতে পারে, যার ক্ষেত্রে আপনারা দেখছেন কখনো আমাকে কলমি শাক ব্যতীত অন্য কোনো শাক না দেওয়ার। তো কলমি শাক সাধারণত আমি আরেকটা জিনিস ভয় ভয় করে খাওয়াতে হয়। যেমন আপনি যদি আপনার কলমি শাকটা নিজের হাতে চাষ করেন, নিজের হাতে চাষ বলতে এখন আপনার 4টা পাখি বা 6টা পাখি, 4টা পাখির জন্য আপনারা চাইলে আপনার বাড়ির সামনে একটা ছোট টপের মধ্যে দিয়ে দিলেই আপনার এনাফ। আর কলমি শাক এমন একটা শাক, যে শাকটা আপনি একবার কেটে ফেললে আবার নতুন করে ওর একটা কুচি বের হয়, যেটা আবার নতুন করে ওর শাকটা বড় হইতে শুরু করে। সেক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের বাড়ির সামনে, বাড়ির উঠানে বা পড়ে থাকার যে অংশ থাকে, আমাদের বাংলাদেশে প্রায় 65% অঞ্চলে হচ্ছে গ্রাম অঞ্চল। আর গ্রাম অঞ্চলে এমন কোনো জমি নেই যাদের ফাঁকা জমি পড়ে থাকে না, বা বাসার আগিনায় অনেক জায়গায় ফাঁকা পড়ে থাকে। যেমন আমি আমার কলমি শাক সারা বছরের চেষ্টা করি আমার পাখিগুলোকে খাওয়ানোর। তো যদিও এবারকার চিন্তাভাবনা ছিল যে আমি এবার যে করব, আমার ভালোবাসা দিয়ে যখন আমার পাখির জন্য আমি গ্রিড তৈরি করছি, সেম আমার চেষ্টা ছিল যে এবার ভালোবাসা দিয়ে আমার পাখিগুলোর জন্য আমি নিজে আমার কলমি শাকের বাগান চাষ করব। তো প্রথমত যে জিনিসটা আপনাদেরকে এখন দেখাবো, খুব সহজে আপনারা কিভাবে এই কলমি শাকের বাগানটা তৈরি করবেন, এটা হচ্ছে আমার বাসার পিছনে একটা ফাঁকা জায়গা পড়েছিল। সে ফাঁকা জায়গায় দেখেন কীরকম ঘাস আবর্জনা হয়ে গেছে। আর আমার সাথে আজকে এই ছোট বাহিনী, সৈনিক বাহিনী, আপনাদেরকে বলছিলাম আমি ওয়ান ম্যান আর্মি, আমার একাই সব কিছু করতে হয়। তো এরা বলা চলে এরা শুধু না, এরা সবাই আমার ভক্ত, এরা সবাই আমার ভিডিও দেখে। আপনারা ভাবেন না যে আমি আমার ভক্তদেরকে নিয়ে এসে কাজ করতে লাগাই দিছি। এরা আসলে ভালোবাসে আমার সাথে আসছে, যে আমি উঠাচ্ছিলাম তাই ওদেরকেও ঘাস উঠাতে লাগাই দিছি। এই জায়গাটা আমরা এখন পরিষ্কার করে নিব প্রথমত। আর আপনারাও দেখবেন বাসায় আপনাদের কোনো না কোনো অংশ ফাঁকা পড়েই আছে, এরকম ময়লা ফাঁকা জায়গা পড়ে আছে, সে জায়গাটা আমি প্রথমত পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পরে যে কাজটুকু করব সেটা হচ্ছে, আপনাদের বাসায় যদি এই যে দেখেন এই অস্ত্রটাকে জানি না আপনারা কি বলেন, সেটা হচ্ছে কোদাল। এই কোদালটা দিয়ে জায়গাটাকে পরিষ্কার করে নিলাম, লেবেল করে নিচ্ছি মাটিটা। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই, অনেকে হয়তোবা ভাবতে পারেন বা বকা দিতে পারেন বা কৃপণ বলে গালি দিতে পারেন, শাকিল ভাই কৃপণ হয়ে গেছে যার কারণে শাকিল ভাই এগুলো কাজ করতেছে। আসলে নিজের কাজ নিজে করতে পারলে একটা তৃপ্তি কাজ করে।
তার মধ্যে যদি আপনার ভালোবাসার পাখির জন্য আপনি এরকম একটা জায়গাতে যদি এরকম করে দেন আর নিজের হাতের তৈরি বা নিজের বোনা যে কলমি শাকটা সেটা আপনি যদি নিয়মিত আপনার পাখিকে কেটে দেন তাহলে আপনার নিজের মধ্যে একটা স্যাটিসফাইড কাজ করবে। কেমন আমরা যেটা বাজার থেকে কিনে খাওয়াই, জানি না ওরা কোন জিনিস স্প্রে করে, এমনও হতে পারে জীবাণুনাশক যে পোকার স্প্রেটা হয় এটা কিন্তু বিষাক্ত হয়ে থাকে। এমনও আমি অনেকের কাছে গল্প শুনছি যে ভাইয়া আমার কলমি শাক খাওয়ায় আমার পুরো এবিআরের সব পাখি মারা গেছে, আল্লাহ না করুক কারো এরকম হোক। তো সেই ক্ষেত্রে আপনারা আবার অনেকে চিন্তা করবেন তাহলে কি ভাই আমরা তো সবসময়, আমার তো গাড়ার অপশন নেই, আছে অবশ্যই আপনারা ওই শাকটা নিয়ে এসে যে কাজটা করবেন, প্রথমত 3বার 4বার করে ভালো করে ধুয়ে নেবেন, পারলে গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, এতে করে জীবাণু যদি কোনো কিছু থেকেও থাকে সেক্ষেত্রে কিন্তু এটা আপনার পাখির জন্য মুক্ত হবে। অনেকে বলে যে ভাই আমরা তো নিজেও খাই, আমাদের তো কিছু হয় না, আমরা তো খাই কিন্তু রান্না করে খাই, আমরা কিন্তু কখনো কাঁচা দিই না বা কাঁচা খাই না। সেক্ষেত্রে আমার মনে হয় আপনারা যদি বাইরে থেকে কিনেও খাওয়ান একটু ধুয়ে খাওয়াবেন। সেক্ষেত্রে আমার মনে স্যাটিসফাইড ঠিক রাখার জন্য আমি আমার এই কলমি শাকগুলো চিন্তা করছি যে আমি প্রতিবারে যাই করি যে আমি এটা কিনে খাওয়াবো না। তো এই যে নাঙ্গল টান দিছি, এটাকে নাঙ্গল টানা বলে এবং খুব কষ্টের কাজ। আসলে আমাদের কৃষকদেরকে অনেক রেসপেক্ট করতে হয়, কোনো কাজেই ইজি না। তারা যে কাজ করে প্রতিটা কাজেই ডিফিকাল্ট কাজ। আর আমি প্রথমত আমি বাজার থেকে কলমি শাকের বিচি কিনে নিয়ে আসছিলাম এবং কলমি শাকের বিচিটা কিনে এসে রাতের বেলা ভিজিয়ে রাখছি। সারা রাত ভিজে ছিল, কারণ এটা না ভিজায় আপনারা যদি গাড়েন তাহলে কিন্তু এটা হবে না। আর আমি দেখছি এই একটা জিনিস, আপনারা যেখানে যে অবস্থায় রাখেন না কেন অটোমেটিকলি গাছ হওয়া তৈরি হয়ে থাকবে। এই যে কলমি শাকের বীজ, এবং এটা আমি সারা রাত ভিজা ছিল। এখন এই যে সকালবেলা আমি এটা বয়ে দিব, মানে আপনার যে দেখি বিচিগুলো দিই আর আমার হাতের জোস কীরকম সেটাও বোঝা যাবে যে হবে কি হবে না, এটা দেখি। প্রতিবার সাধারণত এই কাজগুলো আমি অন্য কারো দ্বারাই করাই, এবারেই ফার্স্ট টাইম যে আমি নিজের হাতে এই কাজটা করতেছি। জানি না আমার এই ভালোবাসার পাখিগুলোর জন্য এইগুলো হবে কি না, জন্মাবে কি না, কিন্তু আমার বিশ্বাস যে ভালোবেসে দিয়ে যে কোনো কাজ করলে সে কাজ থেকে আপনারা সফলতা পাবেন, এবং ভালোবাসার জিনিসের জন্য তো অবশ্যই। তো আমি এখন এগুলোকে সিরিয়াল ওয়াইজ দিয়ে দিব। সিরিয়াল ওয়াইজ হয়ে দিলে হবে কি, এক লেভেল হবে আর এক লেভেলে কাটতেও সুবিধা হবে। এবং আপনারা দেখছেন যে এক ধরনের আগাছা হয়, আগাছাগুলো আর আপনার এলোমেলো হবে না, এক লেভেলে থাকলে আশেপাশে আপনার আগাছাগুলো আপনারা তুলে ফেলতে পারবেন ইজিলি। তো মজা লাগতেছে, মজায় মজায় কাজগুলো করতেছি এবং রোজা থেকে কাজগুলো করতেছি। সকালবেলা দেখছেন আপনারা যে এটা করছে, এটা কিন্তু বিকালবেলা, সকালবেলা আমি এটা দিইনি, কারণ অত রোদের মধ্যে দিলে স্বাদ থাকবে না, আমি ওই জন্য বিকালবেলা দিচ্ছি। তো মোটামুটি মনে হচ্ছে যে ইনশাল্লাহ হয়তোবা ভালো কিছুই হবে। এবং আপনাদেরকে যেটা আমি আসলে বুঝালাম যে আপনারা রাতের বেলা এরকম ভিজিয়ে রাখবেন, একটু বিচি নিয়ে আসবেন, বেশি না, এই বিচিগুলো কেজি 160 টাকা, 100 গ্রাম 16 টাকা নিবে। 16 টাকার বীজ যদি আপনি ছিটান অনেকগুলো হবে। আর আপনাদেরকে তো বললাম কলমি শাক একদিক দিয়ে কাটবেন আবার নতুন করে হতে শুরু করবে, এমন একটা শাক। তো এটা নিয়ে আপনাদের চিন্তার কিছু নাই, আপনারা চাইলে এই জিনিসটা ইজিলি আপনাদের বাসার যে কোনো একটা অংশে ছিটাই দিতে পারবেন, আর এটা হবে অটোমেটিকলি হয় এই গাছগুলো। তো আমি জানি যে আপনারা চাইলেই আপনাদের বাসার আঙিনায় বা এমনও যদি নাও হয়, অ্যাটলিস্ট যে আমরা যে টপগুলোতে ফুলের গাছ গাড়ি, ওই টপের মধ্যে দিয়ে দিলেন, দেখা গেল আপনার 4টা বা 6টা পাখি, আপনি আপনার নিজের, বেশি তো লাগে না, 6টা 4টা পাখির জন্য কয়টা লাগে, সপ্তাহে আপনি যদি দুটো করেও কেটে দেন প্রতিটা পাখিকে, দেখা যাচ্ছে যে আপনার এক সপ্তাহ যেতে যেতে আরেক সপ্তাহ আবার হওয়া শুরু হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে খুব ইজিলি শর্টকাট আপনারা কিভাবে বাসায় আপনারা কলমি শাকে আবাদ করতে পারবেন বা চাষ করতে পারবেন, এইটার উপরে সুন্দর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। আর সবচেয়ে বড় তো এইটাই বললাম যে আপনারা যখন নিজের হাতে গাছ থেকে খাওয়াবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মধ্যে মনে কোনো রকমের কনফিউজ থাকবে না, ইজিলি এগুলো গাছ হয়ে যাবে। আর অবশেষে এই যে গাছগুলো আমি ঢেকে দিচ্ছি যাতে মাটির নিচে অন্য কিছু এটা সুন্দরভাবে গেজে গাছতে পারে, আর পাখি টাকি বা অন্য কিছু আছে যেগুলো যেন খেতে না পারে। তো জানি না আপনাদের আসলে ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, সেটা শাকিল ভাইকে কৃষক লাগতেছে নাকি শাকিল ভাই লাগতেছে সেটাও জানাবেন। আর ভালোবাসার জিনিসের জন্য করতে পারে, আমি সত্যি আমার খুব ভালো লাগা কাজ করতেছে। এবং ইনশাল্লাহ কালকে হয়তো বা নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে বীজগুলো ছিটানো শেষ, এখন আমি এটা লেবেল করে দিলাম, আবার যদি বীজগুলো গাজে ওঠে তখন আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।